हेलो दिस इज शुभ्रजित एंड वेलकम यू ऑल टू माय चैनल। तक कथा है अवश्य विकिजादेर आमी कि तुम्हें बोले वेब सीरीज नहीं। तो ये सीरीज जो ट्रेलर जो ड्रप कर दे दो मिनट आढ़ा मिनट ट्रेलर देखार पर सत्य कथा बोलते ट्रेलर थे गल्पर आउटलाइन हमारा जरा यूट्यूब कमेंटी देखे एटलिस्ट रिव्यू करी सकल ही मोटमोटी भिडियो देखे भिडियो अपलोड देर पर क्यों ही खूब एक काछाची जो पे नो हाँ बोझा चलो एक साइंस फिक्शन एलिमेंट मे भी थकते परे और मे भी वो एक टोटल साइकोलॉजिकल स्पेसर मध्य खेला है यो एक सेक्शन बारों मन हो कौन गए मे भी एट साइंस फिक्शन होते मे भी साइकोलॉजिकल सेक्शन मध्य खेला होते तो यही गल्पर आउटलाइन भाई एक अंदाज बट तर जो सीरीजा देखल तक सत्य मन हलो हाँ ट्रेलर द्वारा जो इच्छा कर लुके रेखे और रेखे सीरीजा देखार मजा अनेक बेसि बेसि इफेक्टिव है सीरीजर ट्विस्टगुलो सीरीजर गल्पर जनरा शिफ्ट करा ओवरऑल जो बी तो एक आठ एपिसोड एक सीरीज बनाने तो आठ एपिसोडे सारा सर्वस मोटमोटी चार घंटा पंद्रह चार घंटा कुड़ी मिनट मत अपने का नेमे सीरीजा मुख्य चरित्र रोन अवश्य मेजबी चरित्र रोन श्यामल मला रोन और जिन मुख्य चरित्र रोन नाम सत्य जी तरह आगे हमें एकटाई क्या देखे नेटवर्क बैरिदे तस्ने फैन अपोजिटे क्या करें तारिक अनम खान रोन फजलुर रहमान बाबू रोन इंतिकाब दिना रोन एचड़ा अनेक चेना जाना गुणी मुखेरा रोन सकल नाम सत्य हमारे जाना नहीं तरह क्षमा खेना कर देवें परफरमेंस तरह खूब भलो हो प्रथम जान रखी तो एरपर कि भलो कि खराब एर आगे जो हमें पुनर्जन्मे लास्ट पार्टा जो रिव्यू करें बाट पुनर्जन्म वन और टू जी मात्रा दिए जी मात्रा नहीं गेलो तर रिंग तर मेकिंग तर चमक विभिन्न जिस तो कौन टिकट टाच करते एटलिस्ट मन हो पर एक नाटक तर रिलीज है ईदर उन्टोटाते नाम छो बोधे आधार से तहसीम महबूब छिले और तर निर्देशा छे वो नाटक क्योंकि कम्पिटिशन रिजने जो जाए तो अवश्य वो अनेक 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 बेटार होदार दैन पुनर्जन्म फोर तरपर तर सीरीज तो आठ एपिसोडे प्रथम दोटो एपिसोडे गल्पा एक रकम थे परवर्ती जनडा शिफ्ट कर एक अन्दे गल्पा मोड़ नए तो हल्का एक आउटलैन दिखे स्पॉयलर देव ना अवश्य अनेक चैनल एरक देखे अनेक बार रिव्यूर समय ता बुझते पे ना कतटुकू स्पॉयलर देव हो कतटुकू देव होना ता सत्य बोझे ना और सेगल कथाटे के दर्शक अपन प्रचंड परमाणे प्रब्लेमेटिक हो जाए गल्पर देखार मजाटाई थे ना तो जो बेसिकटुकू बी जस्ट एक स्ट्रागलर रोन जिन्हें एक्टिंग जिन्हें नायिका होते चान बेसिकाली और एकदि एक एडी रोन जिन्हें सफल सफल डायटर होते चान तर मध्य एक कथाटा कि क्लोजनेस तैरी है क्योंकि सम्पर्क होना से सम्पर्क हार आगे तरह संगे कि घटे तर ये मेटा ये नायिका होते जिन्हें जाचन तर रोल अवश्य बुझते हैं कि प्ले कर मेहजमीन चौधरी तो एम कि पान जार माध्यम एक अन्य जगत खोज पे जागत खोज पावा से नतून मानुषर संगे मिट करा और कोथाटे से दुनिया प्रथम यूटोपियन मन है बट जो सिनेमाटा सरी सीरीज जो इगोए हमें ततटा जान फील होते थे जो दूर थे जिसटा के जोटा सुंदर देखी से तोटा सुंदर ना होते विभिन्न कन्सेप्ट मध्य दिए खेला है और छोटो बेलाते जरा मोटमोटी एनिमेर फैन छिमी एनिमेर काज देखी सब तो रिव्यू का हो उठेना माझे माझे तो करा चेष्टा करी तो स्पेशलि तो कार्टून जरा देखे जापानीज कार्टूनगुल लाइक डोरेमोन जो देखे थकें तो मिरर वर्ल्ड भिन्न यह सब कन्सेप्ट जिस फिर हल्का एकटू अपने आइडिया से ही समय रही है जरा ओरम धरने कार्टूनगुल देखे ता एटलिस्ट मन आज ये जिस तो छोटो बड़ा कार्टुने देखे जो कन्सेप्ट नहीं खेलें और तरह मजखने विकी जायद बोलते अवश्य ट्विस्ट वर्क करेंट खूब वर्क कर और शेषर दिखे गए लास्टर टू मैं लास्टर दिखे गए अनेकगुल परपर दीते जान बस थार्ड एपिसोडा एक जैगते एक मैं जस्ट स्क्रीन स्क्रीन प्ले धरने एकदम पिनाकेले रही है एकदम तरह स्क्रीन प्ले रईटिंग दिक्कत के बल्लम जो नेटवर्क बैरिदे जिन्हें देखी मेहजबीन अपोजिटे से तरह एक किस घटना घटे से ही जैगाटाते एक जिस बड़े बोलते भूले जाब अब्दुल्ला आल सेंटू जाके आमरा एर आगे देखे कमाल हिसाब से पुनर्जन्म सीरीजे बोली शुक्लपक्षे देखे तार परफरमेंस एखाने दुर्दान्त और ताके आमी फार्स्ट नोटिस करेछिलाम बांकार बॉयते आमार मने आछे जागो भाई बोले एकटा सीरीज एसेछिलो चोरकिते जागो भाई एकटा फ्रांचाइज एसेछिलो तार एकटा पार्ट छिलो बांकार बॉय बोले ताके आमी सेखाने प्रथमबारेर जन्य देखेछिलाम तारपर तो लोकजन पुनर्जन्म ताके देखलोई तो तिनि एखाने बेश भालो किछु किछु जायगाते प्रचंड भालो परफर्म करेछेन स्पेशालि जेखाने तार एकटा क्लैश है एक एनकाउंटार है वही जे कैरेक्टर नाम बी राहत राहत सम्बोधन करी तरह एक्जैक्टली नाम सत्य जाना नहीं जरा जाए अवश्य कमेंट बॉक्स जान तो राहतर संगे सेंट्रल कैरेक्टर जी इंट्रोडक्शन है जी क्लैश है वही सीनटा दुर्दान्त परफरमेंस तरह दुर्दान्त परफरमेंस वो सीन एक्चुअली र एक्चुअल वही एक सिने लेगे से ही अर्थे जो बी रही रेखे हैं बाकी सीनगुल ठीक ठाक ही रही है मैंने भिकिजाद बोलते हैं रनेसटा एखे रनेसटा क्योंकि टोटाली रेखे दें स्क्रीन रईटिंग मध्य दिए स्क्रीन रईटिंग मध्य दिए कि आउटलैन की ब्लक के टाच करो देखे हमें नोट डाउन कर जिसगल के पुलिस हायर आ कि धरना पुलिस स्टेशन मध्य को अफिसर मध्य तरह बस धरना
এমপ্লয়ির থেকে বয়স অনেকটাই ছোটো, এবং সে তার এমপ্লয়ীদের সঙ্গে কীভাবে ডিল করে, তার থেকে বয়সে বড়ো এমপ্লয়ীদের সঙ্গে বা বয়সে বড়ো এমপ্লয়ীরা কী করে তার থেকে বয়সে ছোটো, অনেকটাই ছোটো, মানে শুধু ছোটো নয় অনেকটাই ছোটো বসের সঙ্গে কীভাবে ডিল করে, এইসব জিনিসগুলো একজন পুলিশ অফিসার বা এখানে যিনি যে রোলটা অবশ্যই ফজলুর রহমান বাবু প্লে করছেন তার কী অফিসে তার কী রোল, সেখানে একটা জোর জবরদস্ত একটা কমেডি ক্যারেক্টার ঢুকেছে, বাট সেটা খুব একটা ওয়ার্ক করে না, বাট সেই হায়ারার্কি পার্টগুলো খুব ভালো। এবং প্রথম 15-20 মিনিটের সিরিজটা জাস্ট তার কোন কোন জনরা নিয়ে খেলবে, মানে ওই জনরাশিপ ছাড়া মানে কোন কোন প্লট পয়েন্ট নিয়ে সোসাইটাল কমেন্ট্রি করতে চলেছে সেই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে ক্লিয়ার করে দেয়, এবং সেটা একটার পর একটা সিন আসতে থাকে এবং সেটা খুব প্রমিনেন্ট হয়। এবং একটা সিনে আমরা দেখি একজন জুনিয়র আর্টিস্টকে সারাক্ষণ জুড়ে মোটামুটি ধরে নিন সন্ধ্যে থেকে রাত 12-12:30 অবধি বসিয়ে রাখা হলো জাস্ট একটা সিনের জন্য বা কয়েকটা ডায়লগের জন্য। আলটিমেটলি বসিয়ে রেখে তাকে ডিনার অফার করা হলো, সে ডিনারটা করছেন সেই সময় তার কাছে খুব বা ডিনারটা করেনি, সে জাস্ট মাথাটা সোফাতে দিয়ে এলিয়ে শুয়ে রয়েছে, জাস্ট একটু চোখটা তার হয়তো লেগে এসে তখন রাত প্রায় 1টা বাজে। সেই সময় কেউ একজন এসে তার একটা খামে কয়েকটা টাকা ধরিয়ে দিয়ে বলছেন আপনার সিনটা বা আপনার ওই শর্টের ওই পার্টটুকু সিনেমাতে রাখা হবে না, আপনি আসতে পারেন। ওই এই বিষয়টি সেগুলো বা একজন স্ট্রাগলিং আর্টিস্টের ক্ষেত্রে তাকে কীভাবে প্রফেশনালি কীভাবে তাকে হ্যাটা সহ্য করতে হয়, কিংবা তার পারফরমেন্স হয়তো লিডের থেকেও বেটার হয়ে যায় বাট তারপরেও সে অ্যাপ্রিসিয়েশন পায় না, কিংবা অনেক জায়গাতে সেই জিনিসটা একটা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে অ্যাক্টিং এখনও সেই সো কল্ড রং মেখে সংসাজা হিসেবেই কীভাবে দেখা হয়, এইসব জিনিসগুলোকে খুব ভালো কমেন্ট্রি করে, এবং সেই কমেন্ট্রির মাঝে মাঝে কিছু খুব ভালো যেরকম হোমাজ বা কিছু ট্রিভিয়া দিয়ে থাকেন সেগুলোও দিয়ে গেছেন বিভিন্ন ক্যারেক্টারের মাধ্যমে, কখনও রাতের মাধ্যমে দিয়েছেন, কখনও নিউজ অ্যাঙ্কারের মাধ্যমে দিয়েছেন, আবার কখনও বিভিন্ন জায়গাতে হোমাজের পার্টটা যদি বলি প্রচুর সিনেমা আমার ডান দিকে যেই আমার হিসেবে ডান দিকে যেই পোস্টারটা রয়েছে 12 Angry Men তার একটা পোস্টার দেখি আমরা, কিলবিলের একটা পোস্টার দেখি আমরা, ইভেন মোস্তফা সরওয়ার ফারুকের দুটো বেশ জনপ্রিয় ফিল্ম, দুটো বেশ ভালো ফিল্ম বলবো, জনপ্রিয় কিনা যায় না, একটা ডুব যেটা তিনি করেছিলেন তিশা ছিলেন এবং অবশ্যই ইরফান খান ছিলেন এবং কলকাতা থেকে ছিলেন পার্ণমিত্র, ওই ছবিটাকে একটা জায়গাতে দেখলাম আমরা, একটা জায়গাতে আমরা টেলিভিশন দেখলাম সেটাও খুব ভালো ছবি, ফারুকি কিনা আমার ঠিক শিওর নয় বা টেলিভিশন খুব ভালো ছবি, আপনারা যদি না দেখা থাকে ছবিটাকে দেখতে পেন, ওখানে মোশাররফ করিম রয়েছেন, জজদুরি রয়েছেন এবং অবশ্যই তিশা রয়েছেন। তো এইসব অনেক ছবিকে তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন পোস্টারের মাধ্যমে বিভিন্ন কিছুর মাধ্যমে সেভেন সামুরাইকে দেখলাম আমার যতদূর মনে হচ্ছে সেটা অনেক ছবি টবি ছিল, এই সমাজগুলো দিয়েছেন বিভিন্নভাবে জায়গাতে ট্রিভিয়া টিভিয়া দিয়েছেন, তো তার যেসব কাজ হয়ে থাকে রনেস ট্রিভিয়া কিংবা ধরুন টুইস্ট এই জিনিসগুলো তার ছাপটা তিনি রেখে গিয়েছেন, এবং স্ক্রিন প্লেতে একটু অন্যরকম তিনি এখানে বিল্ড আপটা করছেন, খুব ফাস্ট পেস তিনি যেতে যাননি, একটা স্লো একটা ট্রিটমেন্ট তিনি রাখবার চেষ্টা করছেন এবং সেই জিনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়ার্ক করে। মাঝখানে কিছু একটা জায়গাতে আমার মনে হয়েছে ব্যাপারটা খুবই একটু ফ্ল্যাট হয়ে গেল, এই দু একটা পার্ট ছাড়া আমার খুব একটা স্ক্রিন প্লে নিয়ে খুব একটা তার প্রতি বা তার এই রাইটিংয়ের প্রতি আমার নালিশ তো অ্যাটলিস্ট নেই ব্যক্তিগতভাবে। এছাড়া যদি বলি কিছু কিছু সিন আমার খুব খুব হার্ড হিটিং লেগেছে, যেখানে রাতের লাস্ট সিনটা বলতে পারি, এবং আরেকটা সিন রয়েছে যেখানে ওই জামুরা যারা দেখেননি এখনও কাজটা, বাংলাদেশের মানুষ হয়তো জামুরা সম্বন্ধে জানতে পারেন বাট কলকাতা থেকে ওই জামুরা টার্মটার মানে আমি জানতাম না, তো সেই জামুরাকে নিয়ে তার সঙ্গে অলরেডি একটা ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটাকে সে চাইছে কিছু না কিছু করে সেটা যেন রিপিটেশন হয়, সেটা ঘটানোর জন্য সে যত স্পেল জানে মোটামুটি আমরা সিনেমা দেখে জানতে পারি, অ্যাব্রাকাডাব্রা হতে পারে কিংবা হ্যারি পটারের স্পেলটা এই মুহূর্তে আমার নাম মনে নেই, এরকম যত যা স্পেল আমাদের চলচ্চিত্র রয়েছে বা ছুমন্ত ছু হতে পারে এরকম সব স্পেল সে ইউজ করে যেন থানো প্রকারে সেটাকে ওয়ার্ক করানোর চেষ্টা করে। ওই সিনটা প্রথম প্রথম মনে হয় একটা ফিল দেয় আপনাকে, পরের দিকে সিনটাতে আপনার মজা লাগতে শুরু করে, ওই সিনটা খুব ভালো সিন। এবং আরও একটা সিনে আমি মেনশন করবো যে এই সিনটাতে মেহজাবিনের পারফরমেন্স ওয়াজ জাস্ট টু গুড, ওটা মেবি আমার টোটাল সিরিজের ওই 4 ঘন্টা বা 4.5 ঘন্টা ধরে যতক্ষণে তিনি আছেন সব থেকে বেস্ট পারফরমেন্স যদি বলি ওই সিনটা, যেখানে একটা শার্ট রয়েছে সেই শার্টের হাতার মধ্যে তিনি হাতাটা ঢোকান এবং ঢুকিয়ে নিজেকে নিজে জাস্ট হাগটা করেন, ওই মুহূর্তে তার চোখ তার মুখ টোটাল এক্সপ্রেশন জেস্চারের মধ্যে যেই অদ্ভুত রকম একটা ফিল একটা মায়া লাগবে আপনার ওই সিনটাতে, মানে শি ওয়াজ জাস্ট ফ্ললেস, হেব্বি লেগেছে আমার তার কাজ ওই জায়গাটাতে, বাকি জায়গাতে কাজ ভালো বাট ওই সিনটা আমার খুব মনে রাখবার আমার তাকে সিন লেগেছে। এবং তাছাড়া আর যদি বলি পারফরমেন্স যদি আসে শ্যামল মওলা এন্ট্রি নেন একটু লেটে সিরিজে বাট যেই সময় থেকে তিনি এন্ট্রি নেন মানে তাকেও দুর্দান্ত লাগে, দুটো যদি পারফরমেন্সকে আমি স্ট্যান্ডার্ডভাবে বলি একজন তো মেহজাবিন সারা সিরিজ জুড়ে রয়েছে, একটু লেটে আসবার পরেও কিন্তু শ্যামল মওলা ততটাই ইম্প্যাক্টফুল ততটাই ইফেক্টিভ হয়েছে, কিছু কিছু জায়গাতে শ্যামল মওলা জাস্ট মেহজাবিনকে দাঁড়াতে দেয়নি, কিছু কিছু সিনে একটা সিন রয়েছে যেখানে সে
আমি বলছি না মেজাবিন খারাপ পারফর্মার, খারাপ পারফরমেন্স করেছেন একদমই না, কিছু কিছু সিনে মানে জাস্ট শ্যামলমলা মেজাবিনকেও ছাড়িয়ে গেছেন। আর এইটা হয়তো আমার এখনও পর্যন্ত শ্যামলমলা দেখা বেস্ট পারফরমেন্স, তার প্রচুর পারফরমেন্স আমি দেখেছি, ইভেন লাজিক আর স্টাইল সাইলেন্স বলে সেটাও আমি দেখেছি, এদের দুজনও সেখানেও ভালো পারফরমেন্স, সেখানে মেবি মেজাবিন একটু বেটার পারফর্মার ছিলেন। এখানে কিছু কিছু সিনে শ্যামলমলা ডিড বেটার দ্যান মেজাবিন টু, আমার অ্যাটলি সেটুকু মনে হয়েছে। একটা সিন রয়েছে আর যেখানে তারা ওই হোটেলটাতে বসে জেনিস ক্যাফেতে বসে তারা কথা বলছে, সেখানে তার ভয়েস মডুলেশন বলুন বা বিভিন্ন জায়গাতে তার ভয়েসের মধ্যে দিয়ে তিনি যেভাবে খেলেছেন দুর্দান্ত লেগেছে, পারফরমেন্স দুর্দান্ত লেগেছে। এবং শ্যামলমলার সঙ্গে তারিক আনম খানের একটা সিন রয়েছে টেবিলে, ওই সিনটাতে রেড লাইটের মধ্যে কোন সিনটা যারা দেখেছেন তারা বুঝতে পারছেন, ওই সিনটাতে যেরকম পারফরমেন্স যেভাবে ডিজাইন ডিজাইন করা হয়েছে এবং লুক অ্যান্ড ফিলের মধ্যে দিয়ে যদি বলি, ট্রেলারের সময় বলছিলাম লুক অ্যান্ড ফিল ওয়াজ রিয়েলি প্রিমিয়াম, খুব প্রিমিয়াম কোয়ালিটি প্রোভাইড করেছিল, এখানেও থ্রু আউট দ্য সিরিজ আপনাকে সেটা প্রোভাইড করবে। ক্রিস্টাল বলের বৃষ্টির সিনটা বলুন বা ওই যেটা বললাম তারিক আনম খানের সঙ্গে ওই সিনটা বলুন, ওখানে তো লাইট নিয়ে মোস্টলি খেলা রয়েছে বা টোনটাকে সেট করে দিয়েছে লাইট দিয়ে, বা বাকি অনেক জায়গাতে আপনি দেখবেন লুক অ্যান্ড ফিলটা খুব ভালো ইউজ হয়। কিছু কিছু জায়গাতে জাস্ট সিরিজটা একটু পরে আমার মনে হয় এই জায়গাটা একটু প্রয়োজন থেকে বেশি স্লো হয়ে গেছে, ওই সিনগুলো আমার মনে হচ্ছে ওই জায়গাতে একটু হয়তো রাইটিং আর একটু কিছু হয়তো দু তিনটে ড্রাফটের দরকার ছিল। এবং আর কিছু কিছু জায়গাতে যেটা পুলিশকে দিয়ে যে কমেডি পার্টটা করানো হয়, রাজশাসনের রেফারেন্স আনা বা আরও বিভিন্ন সিনেমার, হ্যাঁ একটা জায়গাতে দেখলাম আমরা বোধহয় থুপাক্কি রেফারেন্স আনলো, থুপাক্কি থেকে গেম হয়েছে আমাদের এখানে জিদ্দার, ওদিকে আকির আকির সিনেমাটার নাম ভুলে যাচ্ছি যাও, তো এইসবগুলো বিভিন্ন জায়গাতে হয়েছে, তো এই রেফারেন্সগুলো টানা, বাট টানার পরেও খুব একটা যে ইফেক্টিভ লেগেছে তা নয়, বাট বাকি ওভারঅল যদি বলি এই সিরিজটা কিন্তু খুব খুব একটা ভালো কাজ হয়েছে আমার তো অ্যাটলিস্ট তাই মনে হচ্ছে। এক কথা যদি বলি উইকি জ্যাদ ইজ ব্যাক, পুনর্জন্ম চার দেখার পরে যে ডিসঅ্যাপয়েন্টমেন্টটা হয়েছিল সেটা যেন কোথাটা গিয়ে মিয়ে গেল, ম্লান হয়ে গেল। আপনারা যারা দেখলেন সেই সত্যি অবশ্যই জানান আপনাদের কেমন কে লেগেছে, অনেকটা বড় করলাম ডিটেলে কথা বলার চেষ্টা করলাম, নিজের মতো করে নিজের মতো করে এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করলাম কেমন কে লেগেছে। আজকে জট ডাউন করেছিলাম, কাল রাতে দুটো দেখেছি, দেখে ঘুম পড়েছিলাম, জাস্ট ঘুম পাচ্ছিল বলেই ঘুমিয়েছিলাম, মানে সিরিজটা বোর তা নয়। প্রথম দুটো এপিসোড একটা টোনে রাখে আপনাকে, ওই মোমেন্টগুলো এনজয় করবেন, থার্ড এপিসোড থেকে জনরা শিফট করে যায় ওই জায়গা থেকে যেন আপনার মনে হয় জাস্ট বাদ বদল দেওয়া, এই ফিল্ড অ্যাটলিস্ট আমাকে দিয়েছে। যা দেখলেন সে অবধি থ্যাংক ইউ সো মাচ, তাদেরকে ভিডিওটা অনেকটা রাতেই ছাড়ছি, প্রায় 12টা বেজে গেছে। ভালো থাকুন, ভালো রাখুন, গুড নাইট, এবং কেমন লেগেছে সিরিজটা ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বাই বাই।